হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভ্লগ। কি অবস্থা সবার? অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। খুবই সাডেন একটা প্ল্যান ছিল, যখন আমরা একদিনের একটা ট্যুরে প্ল্যান করে থাকি যে না একদিন কাছে কোথাও ঘুরে আসা যায় নাকি। ততক্ষণে আমরা এয়ারপোর্টের কাছে আসি, তার মধ্যেই দেখি একদম বাজেভাবে বৃষ্টি, রোডে জ্যাম, যার কারণে আনফর্চুনেটলি উই মিসড আওয়ার ফ্লাইট অ্যান্ড ইট ওয়াজ ডিজাস্ট্রাস। মানে খুবই একটা উইয়ার্ড একটা ব্যাপার যে প্রথমেই কিভাবে ফ্লাইট মিস করলাম, জাস্ট 5-10 মিনিটসের গ্যাপে হয়তো এরকম অবস্থা। বাট যাই হোক, দ্যাট ওয়াজ নট আওয়ার ডে। এর পরপরই আমরা অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, যেহেতু ওয়েদারের অবস্থা অনেক খারাপ ছিল। সো অনেকগুলো ফ্লাইটই ডিলেড হয়েছে। শুধু আমরা যে এয়ারলাইন্সের টিকিট কেটেছিলাম নোভো এয়ারে, ওদেরই একমাত্র একটা ফ্লাইট টেক অফ করছে, তাছাড়া কোনো ফ্লাইটই টেক অফ করে নাই, যার কারণে আমাদের একটু ডিলে হয়ে গেছে। সো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা ফাইনালি রওনা দিয়ে দিলাম। আমরা দেখতে দেখতে তখন একদম সানি, ওয়েদার ইজ ভেরি নাইস। আমরা পৌঁছে গেলাম ফাইনালি টু দ্য ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ইন সিলেট। সিলেটে দিস ইজ মাই ফার্স্ট টাইম। এর আগে আমি কখনোই সিলেটে আসি নাই, সো আই ওয়াজ ভেরি এক্সাইটেড। বাট যেহেতু প্রথমেই সকালে ফ্লাইট মিস হয়ে গিয়েছে, সব কিছু মিলিয়ে একটু আপসেট ছিলাম। বাট যখন পৌঁছিয়েছি, ইট ওয়াজ ভেরি ডিফারেন্ট ফিলিং। অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর জায়গাটা। এরপরেই আমরা ডিরেক্টলি এয়ারপোর্ট থেকে চলে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলটা একদম এয়ারপোর্ট থেকে 5 মিনিটসের ড্রাইভ ছিল। অ্যান্ড আমরা যে হোটেলে উঠেছিলাম সেটার নাম ছিল গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসর্ট। এইটা ট্রাস্ট মি, আপনার যদি কখনো সিলেটে আসেন অবশ্যই এই হোটেলটা ভিজিট করবেন, বিকজ এটা মাস্ট হ্যাভ। গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসর্টস হচ্ছে সিলেটের ওয়ান অফ দ্য মোস্ট 5 স্টার হোটেল। এইটার মতো হোটেল আপনারা কোথাও পাবেন না। এত সুন্দর একটা হোটেল, যেটার একটা রুফের আন্ডারে সব কিছু আছে। বেস্ট পার্ট হচ্ছে এটা এয়ারপোর্ট থেকে মাত্র 5 মিনিটের ড্রাইভ। আর আপনারা যদি ধরেন একটা হলিডেতে আসেন, নর্মালি আমরা কিন্তু একটু হলিডেতে গেলে একটু রিল্যাক্স করতে চাই সব ব্যস্ততা থেকে এড়িয়ে। সো আপনারা এই একটা হোটেলের আন্ডারে সব পেয়ে যাচ্ছেন, স্টার্টিং ফ্রম রেস্টুরেন্ট, সুইমিং পুল, বেস্ট পার্টিজ এই হোটেলের ভিতরে। আপনি মুভি থিয়েটার পেয়ে যাচ্ছেন, গেমিং জোন পাচ্ছেন, কনভেনশন হলস পাচ্ছেন, ক্যাফেজ পাচ্ছেন, জিম। আর তার থেকেও বেশি এখানে অনেক ধরনের শপস আছে, যেখান থেকে আপনারা চাইলে কিছু পারচেজ করতে পারেন আপনাদের যদি কোনো এমার্জেন্সি হয়। প্রত্যেকটা রুম, ওদের সার্ভিস ইজ সো গুড। অ্যান্ড রুমের থেকে যেই ভিউ, আপনারা না আসা পর্যন্ত এটা ভিউ ফিল করতে পারবেন না। যখন এই পুরা হোটেলটা অলমোস্ট 8,500 স্কোয়ার ফিটের একটা জমির উপরে করা হয়েছে, অ্যান্ড ইট ইজ সো অ্যামেজিং। রুমে আসার পরপরই দেখি ওরা আমাদেরকে ওয়েলকাম করার জন্য একটা ছোট কেক পাঠিয়েছে। থ্যাংক ইউ সো মাচ ফর দ্য কেক। অ্যান্ড অ্যাকচুয়ালি আমি ওদের সার্ভিস নিয়ে ওদের এখানে থেকে খুবই হ্যাপি। ওদের এখানে একটা না হলেও অনেকগুলো রেস্টুরেন্টস আছে, বাট ওদের মেইন যে রেস্টুরেন্টটা, ওদের এখানে আপনারা বাফেটও নিতে পারেন, চাইলে আপনারা ইন্ডিভিজুয়াল ফুডও অর্ডার করতে পারেন। আমরা যেহেতু পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে, আমরা বাফেট ধরতে পারি নাই। সো উই অর্ডার সাম নর্মাল ফুড, যেটা খেয়ে আমরা একদম খাওয়া শেষ করে বের হয়ে যেতে পারি। অ্যান্ড দ্য ফুড ইজ সো টেস্টি। আপনি যাওয়ার পরই আপনাকে ফ্রেশ একদম সব বানিয়ে দিবে। ফুড টেস্ট ইজ ভেরি গুড। বলে না যে জাস্ট ফুড উইথ দ্য ভিউ, এইখানে একদম সেম একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। এর পরই আমরা খাওয়া দাওয়া শেষ করে দেরি না করে বের হয়ে গেলাম। তাই আমরা বেশি লেট করি নাই, অলরেডি সকাল থেকে অনেক ডিলে হয়ে গিয়েছে। সো আমরা চলে আসলাম যে আমাদের হোটেলের একদম কাছে যেই টি গার্ডেন যেটাকে বলে, সেটা দেখার জন্য, যাতে একদম আমরা অ্যাটলিস্ট কিছু তো দেখতে পারি ডে ওয়ানে এসে। বেশ কালকে তো চলেই যাব, তো এরপরে আমরা টি গার্ডেনে চলে আসলাম। আমার এক্স্যাক্টলি মনে নেই এটা টি গার্ডেনটার নাম কি, বাট এটা আমাদের হোটেল থেকে অনেক বেশি কাছে ছিল। অ্যান্ড দিস গার্ডেন ইজ সো সো প্রিটি। এখানে আমাদের একটা গাইড ছিল, যে নাকি আমাদের পুরো গার্ডেনটা ভিজিট করে দেখাচ্ছিল। অনেক সুন্দর, এত সুন্দর। আমি ফার্স্ট টাইম চা বাগান দেখছি, সো আমার কাছে অন্যরকমই লাগছে। তো আপনারা আসলে অবশ্যই ভিজিট করবেন। আমার হাতে যে ফুলটা দেখতে পাচ্ছেন, দিস ইজ দ্য অনলি ফ্লাওয়ার যেটা নাকি চা বাগানে হয়। পরপরই আমরা চলে গেলাম আমাদের হোটেলে। এরপরে কিছুক্ষণ ওয়েট করে ওদের ওখানে একটা
লাউঞ্জ আছে। ঠিক তার পরপরই আমরা হচ্ছে ডিনার করতে চলে গেলাম। আমরা ডিনার করতে চলে যাই দ্য মোস্ট ফেমাস পাঁচ ভাই রেস্টুরেন্টে। এটা হচ্ছে ওদের অ্যাকচুয়াল অথেন্টিক ব্রাঞ্চটা, যেখানে আমরা অনেক টাইপের ভর্তা, ডাল, ফিশ, অনেক কিছু অর্ডার করে থাকি। অ্যান্ড দ্য ফুড ইজ গুড, নট ব্যাড আমি বলবো। রাতের বেলায় হোটেলের ভিউটা কিন্তু টোটালি ডিফারেন্ট, মানে এত সুন্দর দেখি, মানে আমি অনেকবার বলে ফেলছি, বাট ইয়া ইটস রিয়েলি বিউটিফুল। অ্যান্ড আজকের জন্য এতটুকুই। ডে ট্যুর ভ্লগের জন্য আপনাদের পেজে অ্যাক্টিভ থাকতে হবে। আমি ভেরি সুন ডে ট্যুরটা আপলোড করবো। বাই এভরিওয়ান।